আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি মাস মিশন এগ্রোতে। আর এই এগ্রো অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর অষ্টগ্রামে। এখানে ওনারা 13 জন বন্ধু, বাল্যকালের বন্ধু, সবাই একসাথে মিলে দেখতে পাচ্ছেন বিশাল একটি এগ্রো সেক্টর গড়ে তুলেছেন। ওনাদের এখানে আসলে ব্রয়লার মুরগি, তারপরে ওনারা চিন্তা ভাবনা করতেছেন গরু এবং লেয়ার মুরগিটাও করবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দর একটি শেড নির্মাণ করে ছাগল লালন পালন করতেছেন, পাশাপাশি গারল বেড়া সব কিছুই রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা, চারিদিকে ধানের চাষ। আসলে লোকেশনটা খুবই ভালো, চমৎকার, দেখার মতো একটা ইয়া। তো ওনারা এগুলো পালন করতেছেন, কিন্তু ডাক্তারের পরামর্শে ওনারা আসলে ব্রয়লার মুরগি এবং ছাগল একসাথে রাখতে পারছেন না, কারণ এখানে রোগের একটা সমস্যা হচ্ছে ভাইরাসের কারণে। তো ওনারা চাচ্ছেন যে এই ছাগল এবং এই গারল বেড়াগুলো বিক্রি করে দিবেন এবং আরেকটা নতুন শেড নির্মাণ করে তখন ওনারা আবার এগুলো শুরু করবেন। তো এখন আপাতত ওনারা ব্রয়লার এবং লেয়ার মুরগি নিয়ে থাকবেন। তো চলুন আজকে আমরা এই ছাগলগুলোর দরদাম আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে। তো ভাই শুরুতে আপনার পরিচয়টা একটু দিন। আমার নাম কেজেএম জাকিরুল হাসান সুমন, আর এটা হলো অষ্টগ্রাম। আর আমার এই ফার্মটার নাম হলো মাস মিশন এগ্রো ফার্ম। ব্রাহ্মণবাড়িয়া নাইমা বিরাসার বাস স্ট্যান্ড থেকে এখানে সিএনজি যুগে আসতে 20 টাকা ভাড়া লাগে। আচ্ছা, এটা সদরেই পড়ছে? হ্যাঁ, সদরেই পড়ছে, ব্রাহ্মণবাড়িয়া সদরেই পড়ছে, অষ্টগ্রাম বাজারের পাশে। তো ভাই মাশাআল্লাহ, আপনার এই পুরা সেক্টর দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছে, বিশাল জায়গা জুড়ে। আসলে এই সেক্টরটাতে কিভাবে আসা যদি একটু বলতেন। আসলে এই সেক্টরটাতে আসলে মানে আমাদের আগে থেকে পূর্ব থেকে আমার একটা দুর্বলতা ছিল, যে এই সেক্টরে আসলে কৃষির প্রতি দুর্বলতা ছিল। তারপরে আমার এই ছাগল, ভেড়া, মানে তারপরে মুরগি, হাঁস, পুকুর, অনেক কিছু নিয়ে আসলে আমার কাজ করার ইচ্ছা ছিল। তো ওই কারণে আসলে জমি অধিগ্রহণ আমরা শুরু করেছি। এদিকে মোটামুটি বেশ কিছু জমি এদিকে নিয়ে নিয়েছি, যেহেতু এটা ওইটা আরো কিছু জমি আছে, অধিগ্রহণ শুরু করেছি। কত শতাংশ জমি নিয়েছেন? এখানে আছে প্রায় 150 শতাংশ। মাশাআল্লাহ, আপনারা কতজন বন্ধু মিলে শুরু করেছেন? হ্যাঁ, আমরা এখানে আসলে 13 জন বন্ধু মিলে আমরা শুরু করেছি। সবাই আমরা বাল্য ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, ঠিক আছে? খুবই ভালো লাগলো। ঠিক আছে, এই যে করতেছেন, আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন? না, খারাপ না, আছি তো ভালোই, এই অবধি ভালোই ছিলাম, এখনো ভালোই আছে। আসলে আমার এখানে ওই মুরগির শেডে আসলে লেয়ার করার চিন্তা, তো আমি লেয়ার শেড করব। আর ছাগল আর মুরগিটা আসলে আমার ডাক্তাররা, চিকিৎসকদের পরামর্শে খুব কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে? হয়তো আমার মুরগিটাকে এখান থেকে চেঞ্জ করতে হবে, নাহলে ছাগলটাকে করতে হবে। তো আসলে ওইদিকে আমার একটা জমি আছে, যে জমিটা আমি ঘাস করে রাখছি। আমার এই শেডটা আসলে আমি ওইদিকে স্থানান্তর করবো চিন্তা করতেছি। আপাতত সবগুলো বিক্রি করে আমার এই শেডটা ওইদিকে স্থানান্তর করে তখন আবার শুরু করব। আচ্ছা, এই যে ছাগলের খামারটা দিয়েছিলেন, ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন? ছাগলগুলো তো সংগ্রহ করা শখের জিনিস, তো এক এক জায়গা থেকে আসলে, কোনোটা বাজার থেকে, কোনোটা কোনো গৃহস্থের বাড়ি থেকে, কোনোটা কোনো খামার থেকে, যখন যেটা যেখানে পছন্দ হয়েছে ওইখান থেকে ওইটা সংগ্রহ করা। আর আমি আসলে একটা জিনিস খুব খেয়াল রাখছি, যে আসলে ওই প্রোডাকশন আর ব্রিডিংয়ে গেছি, তো যেখানে বাচ্চা উৎপাদন যেন একটা ভালো হয়। যেখানে বাচ্চা যেগুলো আসলে ওই ইতিহাস দেখেই কিনছি, যেটা 2টা 3টা, হ্যাঁ মিনিমাম 2টা, এর উপরে 3টা বাচ্চা দেয়, ওরকম ছাগল আমি সংগ্রহ করি। বেশিরভাগ হচ্ছে ক্রস জাতের ছাগল। হ্যাঁ, ক্রস জাতের ছাগল বাচ্চা বেশি দেয়, ঠিক আছে? আমার অনেকগুলো ছাগল আছে, 3টা বাচ্চা দেয়। পাঠা ছাগল আছে, এগুলো আবার উন্নত জাতের। হ্যাঁ, উন্নত জাতের। জি, তো চলুন আমরা এগুলো একটু দরদাম সহ বিস্তারিত জানি। জি চলুন। এটা আসলে হরিয়ানা ক্রস, ঠিক আছে? এটা কয় জাতের? এটাও আপনার এই 4 দাঁত শেষে 6 দাঁতের পড়ছে। এটা গাব আছে? এটা গাব আছে। এটা 3 মাস পার হয়েছে। 3 মাস পার হয়েছে। আর একটা কথা হলো, এটা কিন্তু দুধের জন্য খুব ভালো। দুধের জন্য খুব ভালো। এটা প্রায়, হ্যাঁ, এটা প্রায় 1 কেজি দুধ দেয়। হ্যাঁ, দৈনিক 1 কেজি? 1 কেজি বেশি দেয়। এবং এটাতে 3টা বাচ্চা হইলো, 3টা বাচ্চা খাওয়ার পরেও দুধ থাকে, ঠিক আছে? মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো। থাকে, এবং বাচ্চা এটা 3টা করে দেয়। হ্যাঁ, বাচ্চা ওটা 3টা করে দেয়। হ্যাঁ, 2টার নিচে তো কখনো দেয় নাই, 2টা 3টা করে দেয়। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাই আমি 26,000 টাকা। 26,000 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবো। জি জি জি। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলো হরিয়ানা ক্রস। এটা কয় দাঁতের? এটা হলো 6 দাঁতের। 6 দাঁতের। এখন কি বাচ্চা আছে না গাব আছে? এটা গাব আছে। কত মাসে? এটা গাব আছে, এটাও 3 মাস প্লাস। 3 মাস প্লাস। আপনার কি সবই তুতাপুরি পাঠা দিয়ে ক্রস করানো? জি জি জি। তাহলে দেখা যাচ্ছে ভালো একটা পাঠা দিয়ে ক্রস করাইছেন। তো এটার দাম চাবেন কত টাকা?
এটার আসলে এটা পার্সেন্টেজটাও ভালো, ঠিক আছে, এটা মোটামুটি ভালো পার্সেন্টেজ এবং বাচ্চার কোয়ালিটিও খুব ভালো আসে, এটা বাচ্চা খুব বড় সড়ো হয়, ক্রস হলো মোটামুটি পার্সেন্টেজ ভালো, হ্যাঁ বাচ্চার কোয়ালিটি অনেক ভালো আসে, ঠিক আছে, লম্বা আছে, দেখতে সাইজ একটু বড় সড়ো আছে। এটার সাইজটাও সব ছাগল থেকে অনেক বড়। এটা যাচ্ছে আপনার 28,000 টাকা এটা। আচ্ছা, এগুলো তো আলোচনা করতে জি জি আলোচনা করার সুযোগ আছে। তবে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলো যমুনাপাড়ি। যমুনাপাড়ি ক্রস ছাগল। যমুনাপাড়ি ক্রস ছাগল। আচ্ছা, এটা কয় দাঁতের? এটাও 6 দাঁতের। এটাও 6 দাঁতের। এটা কি এখন গাব আছে না বাচ্চা আছে? না, এটা আসলে ওই দুধ, এটা তো প্রতিদিন আসলে এটার থেকে দুধ প্রায় 1 লিটারের মতো, এখনো প্রায় 700-800 গ্রাম দুধ পাওয়া যায়, ঠিক আছে। আজকেও কি দহন? হ্যাঁ আজকেও দহন হয়েছে, এটা আজকেও দহন হয়েছে, হ্যাঁ সকালে দহন হয়েছে। হ্যাঁ এটা বাচ্চা দিছিল 3টা। আমার অনেক দর্শক এরকম ফোন দেয় যে ভাই আসলে আমার ছাগলের দুধের দরকার, এরকম সন্ধান আসলে খুব কমই দিতে পারি। আপনার এখানে আছে আলহামদুলিল্লাহ, ভালো, যারা নিতে চায়। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবো আমি 24,000 টাকা। 24,000, তারপর আলোচনা জি করব। আলোচনা করার সুযোগ। তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা আপনার যমুনাপাড়ি ক্রস। যমুনাপাড়ি ক্রস। বাচ্চাটা দেখতে পাচ্ছি সুন্দর, কি জাতের বাচ্চাটা? বাচ্চাটা ওই আমার তুতা, অরিজিনাল তুতা দিয়ে ক্রস ইয়া করানো, হ্যাঁ ক্রস করা, পাঠা দিয়ে বিট পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? এটা পাঠি বাচ্চা। আচ্ছা, তো এটার দাম চাবেন কত বাচ্চাটা সহ? বাচ্চাটা সহ এটার দাম চাই আপনার এই 30,000 টাকা। 30,000? জি, মাটা হলো 22,000 টাকা, বাচ্চাটা 8,000 টাকা। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ক্রস জাতের ছাগল। ক্রস জাতের? জি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটাও 6 দাঁতের। 6 দাঁতের। জি। আচ্ছা, এটা কি এখন গাব আছে না বাচ্চা আছে? এটা গাব আছে, গাব আছে। এটা কনফার্ম গাব আছে। কনফার্ম? জি। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাই আমরা 24,000 টাকা। 24,000, তারপর আলোচনা করতে পারবো। আলোচনা করার সুযোগ। তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা মনে হয় পাঠা ছাগল। জি। আচ্ছা, এটা কি জাতের? এটা হলো তুতাপুরি পাঠা। তুতাপুরি? জি। আচ্ছা, এটা বয়স কিরকম? এটা তো এখনো দাঁতে নাই, ঠিক আছে, এটার বয়স 10 মাস। এটা তো বিট করানোর জন্য খুব ভালো হবে যারা। জি জি জি, এর খামারের জন্য বিট করার জন্য অনেক ভালো হবে এটা। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাই আপনার আমি 35,000 টাকা। 35,000 এটা চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবো। জি জি জি। তো ভাই মাশাআল্লাহ, আপনার খামারে মনে হয় পাঠা ছাগলটা দেখতে পাচ্ছি। জি জি জি। তোতাপুরি? জি। এটা দিয়ে আর বিট করেন? এটা দিয়ে বিট করে, এটা আচ্ছা, এটা কয় দাঁতের এখন? এটা আসলে এই সদ্য দাঁত পূর্ণ হয়েছে এটা। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাই আপনার 50,000 টাকা। 50,000 এটা চাওয়া দাম, তারপর আলোচনা করতে জি পারবো। আলোচনা করব। তো চলুন আপনার গারল এবং বেড়াগুলো একটু দেখি। তো ভাই খুব সুন্দর একটি বাচ্চা সহ জি। দেখতে পাচ্ছি, এটা সম্ভবত গারল। গারল, গারল, এটা গারল। লেজটা দেখা যাচ্ছে বেশ লম্বা চড়া এবং এটা সাইজ গারল। একটু ভালো। জি। এই বাচ্চাটা কি জাতের? বাচ্চা এটা হইলো মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা। তো দুইটা একসাথে কত টাকা দাম চাবেন? দুইটা একসাথে কত টাকা দাম চাবেন? দুইটা একসাথে দাম চাই হলো আমি 25,000 টাকা। দুইটা একসাথে 25,000। বাচ্চাটা কত আর মাটা কত? বাচ্চাটা 7,000 টাকা, মাটা হলো 18,000 টাকা। মাঠ হচ্ছে 18,000 টাকা। 18,000। এগুলো তো চাওয়া দাম, জি, তারপর চাওয়া আলোচনা দাম, করতে জি। পারবো। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গারল? জি জি, এটাও গারল। এটা কি গাব আছে? হ্যাঁ এটা গাব আছে। কত মাসের? এটা 3 মাস প্লাস। 3 মাস প্লাস। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাই আপনার, এটার দাম হচ্ছে আপনার 18,000 টাকা। 18,000 টাকা এটা চাওয়া দাম, তারপর আলোচনা করতে হবে। পিছনে দেখতে পাচ্ছি দুইটা পাঠা, মনে হয় প্রায় সেম বড়। জি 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 দুটোটাই তো গারল। জি, দুইটাই গারল। আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন হবে কিরকম? এটার ওজন, এটার মধ্যে দুইটা আছে, বড়টার ওজন হবে ধরুন যে 35 থেকে 38, ছোটটা এর মাঝে একটু ছোট আছে একটা, যেটা হবে 34-35। আচ্ছা আচ্ছা, প্রায় কাছাকাছি, সেম টু সেম। এগুলো কিরকম দাম পড়বে? এর মধ্যে বড় যেটা আছে এটা ধরেন যে 23,000 টাকা, ছোটটা হলো আপনার 22,000 টাকা। আর কেউ যদি পছন্দ করে, মানে দেখে পছন্দ করে, টাকা যদি পেমেন্ট করে, তাহলে আমিও পৌঁছে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল, সামনে আরো এগিয়ে যাবেন সে প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। ওকে ভাই, দোয়া করি।